So let me know if you like me before my haircut or after. দেখো রে নয়ন মিলে জগতের বাহার। হাই এভরিওয়ান, আজকে একটা খুব সুন্দর সকাল নিয়ে আমি আবার চলে এসেছি। আজকে শনিবার সকালবেলা উঠে প্রীতিশ আর আমি হাঁটতে বেরিয়ে পড়েছি। আর বাড়ির সামনে সিগন্যালটাতে দাঁড়িয়ে খুব বিরক্ত হচ্ছি। কেন বলুন তো? ওই এলইডি সিগন্যালের লাল মানুষটা কিছুতেই আর সবুজ হচ্ছে না। এখনো মানুষটা লাল হয়ে আছে, এজন্য যাওয়া যাবে না। সবুজ হ, সবুজ হ, সবুজ হ। সিগন্যাল ভাঙলে আবার এখানে $500 ফাইন, অনেকগুলো টাকা। $500, তাই সিগন্যাল দিয়ে যাওয়াই বেটার। কোথায় যাচ্ছি আজকে আমরা হাঁটতে? ইসিপি। আজকে শনিবার তো অনেক কাজ আছে, উঠতেও দেরি হয়ে গেছে, অলরেডি রোদ উঠে গেছে। একটু বাদে প্রচন্ড গরম হয়ে যাবে, তখন আর হাঁটা যাবে না। তাই দেখি কতটা একটু ঘুরে আসা যায়। তারপরে অনেক কাজ আছে, আজকে আবার নতুন ফ্রিজ আসবে, তো বাড়িতে থাকতে হবে। এরকম একটা ঝকঝকে তকতকে আকাশ দেখে আমার খালি মনে হয় এটা শরতের আকাশ। আর চোখ নামালেই দেখতে পারবো সারি সারি কাশফুল ফুটে আছে। কিন্তু চোখ নামালে সারি সারি কাশফুল চোখে পড়ে না, বাট চোখে পড়ে খুব সুন্দর নীল জল। ওই দেখুন কত লোক এসছে এখানে সকাল সকাল ভলিবল খেলতে। কেউ ভলিবল খেলছে, দূরে আবার ওই মহিলাগুলো কিছু একটা করছে। যোগা হতে পারে, বা হ্যাঁ যোগাই মনে হচ্ছে করছে। বিদেশিরা যে গরমের মধ্যে কি করে দৌড়য় আমি আজ অবধি বুঝতে পারিনি। কে জানে, এদের হয়তো অনেক বেশি স্ট্যামিনা। আমার আর ওসব করে কাজ নেই। আমি বরঞ্চ নয়ন মেলে দু চোখ ভরে জগতের বাহারি দেখে যাই। কি সুন্দর লাগছে দেখুন সমুদ্রটা। হয়ে গেছে বাবা গরমের মধ্যে হাঁটা টাটা। চলে এসছি একটা এসি দোকানে। এটা একটা ইন্ডিয়ান দোকান, আর আজকে করব মাসকাবারি বাজার। এই দোকানের মোটামুটি সমস্ত ব্র্যান্ডই আমার চেনা, তাই খুব একটা অসুবিধা হবে না। বাড়িতে ফোন করে অলরেডি লিস্টটা জেনে নিয়েছি যে কি কি জিনিস আমাকে আজকে এখান থেকে কিনে নিতে হবে। সিঙ্গাপুরের সর্বত্রই আপনি এইরকম ভারতীয় দোকান প্রচুর দেখতে পাবেন, যেখানে সবজি থেকে ফল সবটাই আপনার চেনা। এমনিতে তো দেখুন ফুলকপি বাঁধাকপি সব দেশেই একই রকম হয়, তবে কিছু কিছু সবজি যেরকম কুঁদরি মূলো এগুলো কোনোদিন আমি ফেয়ার প্রাইসে দেখেছি বলে তো আমার মনে পড়ছে না। যা যা ওখান থেকে কিনলাম সবকিছুই হোম ডেলিভারিতে দিয়ে বাড়ি ফিরে এসেছি। আমাদের ফেরার আওয়াজ শুনে গুন্ডা জেগে উঠেছে। এই যে এসে বসলেন, ব্রাশ করা হয়নি, ব্রেকফাস্ট করা হয়নি, আগেই এসে টিভির রিমোটে হাত। চলুন ওই দেখুন নিজের এখন পছন্দের গান টান খুঁজে বেড়াচ্ছে হয়তো। অনেক খোঁজাখুঁজি করে শেষমেশ মুড়ির টিন দিল। যাক, এই গানটা কিন্তু আমারও বেশ পছন্দ, ওর সাথে বসে বসেই শুনি তাহলে। প্রত্যেক উইকেন্ডে আমাদের বাড়িতে একটা জিনিস কিন্তু খুব কমন, ড্রয়িং রুমে প্রীতিশ আর পকুর ঝগড়া। ওই দেখুন প্রীতিশ জোর করে হাত থেকে রিমোট কেড়ে নিয়ে নেটফ্লিক্স দিয়ে দিয়েছে। এবার প্রীতিশ নিজের পছন্দের কিছু দেখবে। ও বাবা, ইনিও কম যান না, আজকালকার বাচ্চারা কিন্তু প্রচন্ড স্মার্ট। পকু সঙ্গে সঙ্গে একটা মোবাইল জোগাড় করে ফেলেছে, আর এবার প্ল্যান করছে কি করে ও প্রীতিশকে কিছুই দেখতে দেবে না। এখনো কিছু একটা পাত্তা করে উঠতে পারেনি, বাট আই এম শিওর খুব তাড়াতাড়ি করে ফেলবে। ওই দেখুন হয়ে গেছে, সাকসিডেড। দেখি কি করেছে। আচ্ছা বুঝতে পেরেছি, ফোনটা দিয়ে পুরো স্ক্রিনটাই কাস্ট করে দিয়েছে। এরপর ওই স্ক্রিনে গেম খেলবে আর সেইটাকে টিভিতে দেখবে, আর প্রীতিশকে কিছুতেই নেটফ্লিক্সটা দেখতে দেবে না।
এরপর আস্তে আস্তে পারদ চড়বে, টেম্পারেচার হাই হবে আমাদের ড্রয়িং রুমের, তারপর দুজন মিলে ঝগড়াঝাটি করতে করতে তারপর মারপিট করতে শুরু করবে। এটা মানে মোটামুটি প্রত্যেক উইকেন্ডে একই গল্প হয়ে গেছে। চলে এসেছে আমাদের নতুন ফ্রিজ, যদিও বা এখন শুধু পেছনটাই দেখতে পাচ্ছি। এবার ওরা পুরনো ফ্রিজটা বার করবে আর তারপরে নতুন ফ্রিজটাকে ফিট করে দিয়ে যাবে। এখানে যখনই কোনো নতুন জিনিস আসে তখনই খুব ভালো করে দেখে নিতে হয় কোনো ডেন্ট বা কোনো ডিফেক্ট আছে কিনা, পরে বললে না ওরা চেঞ্জ করতে চায় না। এইটা হলো আমাদের পুরনো ফ্রিজ, এইটাকে ওরা বার করে নিয়ে চলে যাবে। ফ্রিজের কথা যখন উঠলোই তাহলে আপনাদের সাথে শেয়ার করি যে কিরকম দাম পড়ে। এই নতুন ফ্রিজটার দাম হচ্ছে $1000। মোটামুটি আপনি এখানে ভালো ফ্রিজ $1000 থেকে $1500 মধ্যে পেয়ে যাবেন। ডলার মানে কিন্তু সিঙ্গাপুর ডলার। সবাই ভাবে ইলেকট্রনিক্স বিদেশে সস্তা হয়, কিন্তু ফ্রিজের দাম কিন্তু খুব একটা সস্তা নয়। সস্তা যেটা একটু হয় সেটা হচ্ছে টিভি। ডিপেন্ডিং অন আপনি কি টিভি কিনছেন, আপনার ভারতীয় দামের থেকে একটু কমই হবে। বাট আমার মনে হয় এখান থেকে টিভি কিনে নিয়ে ইন্ডিয়া নিয়ে যাওয়া এবং তার জন্য কাস্টমসে যা ঝামেলা আছে, হরে ধরে আপনার একই পড়ে যাবে। এইগুলো ফ্রিজ থেকে বার করা জিনিসগুলো এখানে ডাম্প করা হয়েছে। কত কাজ করতে হবে বলুন তো ফ্রিজটা ঠিক করে লাগিয়ে দিয়ে চলে যাওয়ার পরে। নতুন ফ্রিজটা ফিট করতে হয়তো ওদের একটু প্রবলেম হচ্ছে। ইতিমধ্যে আমার হোম ডেলিভারি চলে এসছে। কি কি নিয়েছি বলুন তো আজকে? 10 কিলোর মতন চাল, 5 কিলো আটা, তেল, কিছু স্ন্যাক্স, পকুকে স্কুলে দেওয়ার জন্য কিছু কেক, বিস্কিট, ওয়াশিং মেশিনের সাবান, এই ধরনেরই টুকটাক কিছু জিনিস। ও হেলথ কনসিয়াস হতে গিয়ে একটু কিনোয়াও নিয়ে এসেছি। আর এইগুলো হচ্ছে কাঁচা সবজি। এই সবজিগুলো মোটামুটি আমাদের সবাইরই চেনা। কি ভালো লাগছে না, কত রং মনে হচ্ছে, এত রং দেখলে না মনটা ভারী খুশি খুশি হয়ে যায়। এটা জাপানিজ কিউকাম্বার নিয়ে এসেছি। আমাদের দেশের কিউকাম্বারগুলো না এখানে কিরকম একটা বাজে খেতে হয়, তাই আমি বরাবরই জাপানিজ আনি। বাকি সবজিগুলোকে কিন্তু বেশ টাটকা টাটকা লাগছে। আজ আমার বাজার করতে সব মিলিয়ে পড়েছে হচ্ছে $180। $180 মানে প্রায় ভারতীয় টাকায় 11-12 হাজার টাকা। ভাবলে কিরকম লাগে না? মোটামুটি ফ্রিজটা ফিট হয়ে গেছে। ওরা বললো যে ফ্রিজটা নাকি 2 ঘন্টা বাদে অন করতে হবে। আমাদের দেশে যখনই আমি ফ্রিজ কিনেছি তখন কিন্তু সঙ্গে সঙ্গেই অন করে নিয়েছি, কিন্তু এখানে এসে শুনলাম যে ফ্রিজকে যখন ট্রান্সপোর্ট করে আনা হয় কম্প্রেসার নাকি নড়ে যায়, তাই জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে 2 ঘন্টা বাদে অন করতে হয়। এটা কিন্তু একটা ভালো জিনিস, আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট টাইম থেকে আপনারাও এটা ফলো করবেন। কি সাংঘাতিক নোংরা করেছে, বাপরে বাপ, কত কাজ বেড়ে গেল। এখন এগুলো পরিষ্কার করতে হবে, তারপরে যত বাজার করে আনা হয়েছে সব কিছু ফ্রিজের মধ্যে অর্গানাইজ করতে হবে। একবার চট করে দেখে নি ফ্রিজের ভেতরটা কিরকম। যে কোনো নতুন জিনিস পেলে আমার ততটাই মজা হয় যতটা পুজোর সময় নতুন জামা কিনলে হয়। বেশ ভাল লাগছে। এই দেখুন ফ্রিজারটাও কিন্তু যথেষ্ট বড়, অনেক কিছু ধরে যাবে। আপনাদের ফ্রিজটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তো আমাকে। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে আমি আগে সবজিগুলো সব অর্গানাইজ করে ফেলেছি। এই দেখুন এইটা একটা র্যাক যার মধ্যে কিছু সবজি রেখেছি, আরেকটা র্যাক আছে তার মধ্যেও কিছু সবজি রেখেছি। আজকে এত সবজি বাজার করে এনেছিলাম যে দুটো র্যাকেও ধরেনি, তাই জন্যে কিছুটা আবার ওপরেও রাখতে হয়েছে। বাকি র্যাকগুলোতে মোটামুটি আমি কিছু ফ্রুটস আর পুরনো কিছু ডেয়ারি প্রোডাক্ট ছিল সেইগুলোকেই সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। বাঙালির তো মাছ ছাড়া চলে না, তাই অ্যাটলিস্ট আমার ফ্রিজেও যে কোনো অন্য বাঙালির ফ্রিজের মতন আপনি 2-3 রকমের মাছ তো দেখতেই পাবেন। এগুলোকেও ফ্রিজারে রেখে দিয়েছি। আরেকটা র্যাক ছিল যেখানে আমি কিছু ফ্রোজেন জিনিসপত্র স্টোর করেছি। এখানে না পনির, পিস, কর্ন এগুলো আপনি ফ্রোজেনই পাবেন। So we're going to cut my hair. I don't really like to, but I also think my hair is kind of overgrown. So let me know if you like me before my haircut or after.
পোকুকে আমি বলেছি যে ওর চুলগুলো এত বড় হয়ে গেছে যে ভিডিওতে ওকে খুব বাজে লাগছে দেখতে, তাই জন্য সবাইকে জিজ্ঞেস করছে ভোট করতে যে ওকে আগে ভালো লাগছিল না হেয়ার কাট করার পরে ভালো লাগবে। Sadly, I don't have a camera mounted onto my scooter. Otherwise, I could show you me riding on my scooter like people do with cycles. পোকু সাইকেলে করে পো করে বেরিয়ে গেছে। এই ডগিটাও ভাবছে সাইকেল চাপবে, এক্সাইটেড হয়ে গেছে। হ্যালো হ্যালো, পছন্দ হচ্ছে না আমাকে। এই দেখুন, কারোর বাড়িতে টাইলস বা মার্বেল বসবে, রাস্তাতেই নামিয়ে দিয়ে চলে গেছে। যখন বসানোর টাইম হবে তখন এখান থেকে নিয়ে যাবে, কেউ দেখেও না, কেউ ছোঁয়েও না। ভেবে দেখুন তো, আমাদের ইন্ডিয়াতে এরকম যদি রাস্তায় কেউ দামি জিনিস নামিয়ে দিয়ে যেত, 5-10 মিনিট লাগতো, তারপরেই ব্যাস গায়েব হয়ে যেত। So we're headed to cut my hair. Where are we going? I'm asking you, where are we going? So we are going for a haircut. We'll go to Paya Leva Yeah, QB House. QB house. Yes. Okay. I haven't really been to QB house, but let's go. Okay, let's go. Just seen my final result and what I look like before the haircut. Make sure to comment below which one do you think I look better in, without a haircut or with a haircut. পোকুর হেয়ার কাটটা কিরকম হলো আর ওকে কিরম দেখতে লাগছে কমেন্ট করে জানাবেন, কিন্তু ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন আর লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সামনের যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু ভীষণ এক্সাইটিং হবে, খুব ইম্পর্ট্যান্ট আর খুব মেমোরেবল একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আজকে আসি, বাই।